আমি যাব ভূতের বাড়ি, নিমন্ত্রণ ওইখানে, নানা রঙের ফলবাহারি ভোজন করব সেখানে, খাবো সবাই বুক ফুলিয়ে, গাইবো সবাই গান, ডাইনি আমার বলবে হেসে এবার তোরাটা। আইরে বক আইরে কাক, আজ বড় মজার দিন, বছর ঘুরে আবার এলো হোলি খেলার দিন, রং মাখবো আবির মাখবো, সাজবো নতুন সাজে কাক ময়না বকটিয়া, সবাই রং মাখে। টুনি যাবে চাষ করতে দূরে নদীর পাড়ে, সঙ্গে যাবে কাক ভায়া নাঙ্গল কাঁধে করে, বলদ ভায়া টানবে নাঙ্গল, লাগবে অনেক ভাড়া, শালিক পাখি ডানা ছড়াবে, দিতে হবে খাওয়া, ময়না আবার শস্য কেটে অনেক নেবে তারা, হিসবটুকু রেখেই টুনির খালি হাতেই ফেরা। ভূত পেতনি সাকিনি ডাকিনি, যে আসবি কাছে, চাসনি তোরা ওই কানেতেই টুনির ঝাঁটা আছে, ধরলে টুনি ভূত পেতনি ছাড়বে না তো আর, বলতে হবে ভূতের রাজার নাম কি আছে তার। টুনির বাড়ি বিশাল সভা বিপুল আয়োজন, কাক ময়না শালিক ছানা সবার নিমন্ত্রণ, ঠাকুর পূজা করবে টুনি ঘাসের দানা দিয়ে, কাক আনবে দইয়ের হাড়ি, মিষ্টি আনবে ফিঙে। এক যে ছিল পাখি তার হরেক রকম সাথী, সিংহ শিয়াল বাঘ মামা সবাই যেতার আপনজনা, নামটি কি তার জানো, তবে টুনির থেকেই শোনো।